আজকে আমরা সবাই মিলে চলে এসেছি দীঘা। আর এই দীঘা ট্যুরটা হঠাৎ করে একটা প্ল্যান ছিল। অনেকবার এসেছি যদিও, তবুও যেন ঘুরতে আসাটা বাঙালির একটা নেশা, সেটা যেখানেই হোক। হুট করে প্ল্যান করে দূরে কোথাও যাওয়া যায় না বা টিকিটও পাওয়া যায় না, তাই সমুদ্রের টানে বারবার ছুটে আসি দীঘা পুরী। এখন কিন্তু অনেক নতুন নতুন ছোট ছোট সি বিচ তৈরি হয়েছে, যেমন শঙ্করপুর, উদয়পুর, আরও অনেক জায়গা, আরও ছোট ছোট কত ক্যাম্প রয়েছে সেখানে থাকার জন্য। আশা করছি পরবর্তী সময়ে সেখানগুলো ঘুরে আপনাদের দেখাতে পারবো। আর এই ঝাউবনটা আমার সব থেকে প্রিয়। দীঘার এই ঝাউবন, সঙ্গে কিছু দারুণ দারুণ ফটো মেমোরি বাঁধিয়ে রাখার মতো। আজকের মতো ভিডিওটা এখানেই থাক। পরবর্তী ভিডিও পেতে আমার সাথে থাকুন। দীঘায় এসে কী করলাম দেখতে হবে তো।